আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন টেক আলো, আপনাদের সাথে আছি মেহেদী হাসান। আজকের ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলের জন্য কিভাবে একটি গেমিং লোগো তৈরি করবেন। গেমিং লোগো তৈরি করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সিম্পলি ডাউনলোড করতে পারেন, অথবা প্লে স্টোরেও আপনারা টোন অ্যাপ বলে সার্চ দিয়ে পেয়ে যাবেন। আর যাদের ওয়াটারমার্ক লাগবে তারা আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে অবশ্যই অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন, সিম্পলি ডাউনলোড করে নেবে। আমি মোবাইল স্ক্রিনে যে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে গেমিং লোগো তৈরি করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার আগে অবশ্যই আপনাদের ইন্টারনেট কানেকশনটি অন করে নেবেন, তারপর টোন অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর দুইটা অপশন পেয়ে যাবেন, ক্যামেরা এবং গ্যালারি। আপনারা চাইলে ক্যামেরা দিয়ে একটি ফটো তুলে নিতে পারেন, অথবা গ্যালারিতে ক্লিক করে আপনাদের যে কোনো একটি ফটো অ্যাড করে নেবেন। অবশ্যই আপনারা স্টিল ফটো একটি অ্যাড করে নেবেন, আমি একটি ফটো অ্যাড করে নিচ্ছি। ফটোতে ক্লিক করার পর অবশ্যই আপনাদের এই সাইজের ভিতরে আপনাদের মাথা এবং ফেসটি ভালোভাবে দিয়ে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু সময় লোড নেবে, তারপর আপনাদের ভিক্টোরিয়ার একটি ফটোতে রূপান্তরিত হবে। তারপরে আপনারা এই মোশন আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ব্রাশ কমিয়ে বাড়িয়ে আপনারা সিম্পলি আপনাদের ফেস এবং মাথা রেখে বাকি অংশটুকু ক্রপ করে নেবেন। আমি ক্রপ করে নিচ্ছি। এভাবে আপনারা সিম্পলি ঘষে ঘষে ক্রপ করবেন, এটা বাড়ানো কমানো করে অ্যাডজাস্ট করে নেবেন। তারপর আপনারা অ্যাপ্লাইতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এইভাবে সরাতে থাকবেন। সিম্পলি আপনারা এই ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর দুই নম্বরে ক্লিক করবেন। আপনারা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে ছোট বড় করে বসিয়ে নেবেন, আমি বসিয়ে নিচ্ছি। আপনাদের অ্যাডজাস্ট করা হয়ে গেলে তারপর অ্যাপ্লাইতে ক্লিক করুন। ক্লিক করার পর সেভে ক্লিক করুন, আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, আর আমাদের চ্যানেলে যদি নিউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। In my veins, I've been driving this train, years in this lane.